প্রিয়তমা, গোধূলির এই নরম আলোয় যখন আকাশটা ধীরে ধীরে দিনের রং হারিয়ে ফেলে, তখন অদ্ভুতভাবে তোমার কথা আরও বেশি মনে পড়ে। মনে হয় সারাদিনের সব ব্যস্ততা শেষে আমার পৃথিবীটা যেন শুধু তোমাকে ঘিরে শান্ত হতে চায়। তুমি পাশে থাকলে হয়তো এই সন্ধ্যাটা আরও সুন্দর হয়ে উঠত। তোমার হাতটা ধরে চুপচাপ বসে থাকতাম, কোনো কথা বলতাম না, শুধু তোমার চোখের দিকে তাকিয়ে বুঝে নিতাম ভালোবাসা আসলে কতটা গভীর হতে পারে। জানো, তোমাকে ভালোবাসার জন্য আমার কোনো বিশেষ দিন, কোনো বিশেষ সময় কিংবা কোনো বিশেষ কারণ লাগে না। সকাল হলে তোমাকে চাই, রাত নামলে তোমাকে মনে পড়ে, আর গোধূলি এলে মনে হয় জীবনের বাকি সন্ধ্যাও যেন তোমার হাত ধরে কাটাতে পারি। তুমি শুধু আমার প্রিয়তমা নও, তুমি আমার দিনের শেষে ফিরে আসার ঠিকানা। পৃথিবী যতই কঠিন হোক, তোমার কাছে এলেই আমার মনটা শান্ত হয়ে যায়। আজ এই গোধূলির আকাশের কাছে শুধু একটাই চাওয়া, আমাদের ভালোবাসাটা যেন এই সন্ধ্যার মতোই কোমল থাকে, আর তোমার হাতটা যেন আমার হাতে থাকে জীবনের শেষ গোধূলি পর্যন্ত। ভালোবাসি তোমাকে প্রিয়তমা, আজও, আগামীকালও, আর প্রতিটি গোধূলির নরম আলোয় নতুন করে। গোধূলির ম্লান আভা যখন পশ্চিম দিগন্তের বুকে ধীরে ধীরে বিলীন হয়ে যায়, আর নৈশব্দের গহীনে দিনের সমস্ত কোলাহল স্তব্ধতার কাছে আত্মসমর্পণ করে, ঠিক তখনই আমার অন্তর্লোকে তোমার অনুপস্থিতি এক অদ্ভুত মায়াবী শূন্যতার জন্ম দেয়। তুমি জানো কি, তোমার সান্নিধ্য আমার কাছে কেবল ভালোবাসার অনুভূতি নয়, এ যেন আমার সমস্ত অস্তিত্বের এক অবিচ্ছেদ্য অনুষঙ্গ। তোমার একটুখানি হাসি আমার ক্লান্ত হৃদয়ের সমস্ত অবসাদকে প্রশমিত করে, আর তোমার নীরবতা কখনো কখনো আমার ভিতরে এক অনির্বচনীয় বিষণ্ণতার ঢেউ তোলে। এই গোধূলির আবছায়ায় তোমাকে পাশে পেলে হয়তো কোনো কথাই বলতাম না, শুধু তোমার হাতের উষ্ণতা অনুভব করে নীরবে বসে থাকতাম। কারণ কিছু অনুভূতি উচ্চারণের ঊর্ধ্বে, তাদের ব্যাখ্যা করা যায় না, কেবল হৃদয়ের গভীরতম প্রকোষ্ঠে অনুভব করা যায়। জীবনের অনিবার্য ব্যস্ততা, সময়ের নির্মম পরিক্রমা কিংবা দূরত্বের দুর্বোধ্য প্রাচীর, কোনোটি আমার হৃদয় থেকে তোমার অস্তিত্বকে মুছে দিতে পারবে না। তুমি আমার জীবনের সেই একান্ত অধ্যায়, যার কোনো উপসংহার নেই, আছে কেবল নিরন্তর আবর্তিত হতে থাকা ভালোবাসার উপাখ্যান। যদি কোনোদিন পৃথিবীর সমস্ত আলো নিভে যায়, তবুও তোমার স্মৃতির দীপ্তি আমার অন্তরকে আলোকিত করবে। আর যদি জীবনের শেষ প্রহরেও তোমার হাতটি আমার হাতে থাকে, তবে মৃত্যুকেও আমার কাছে পরাজিত কোনো গোধূলির মতো মনে হবে। প্রিয়তমা, তুমি আমার ভালোবাসা নও শুধু, তুমি আমার প্রশান্তির আশ্রয়, আমার স্বপ্নের নৈশব্দ, আমার সমস্ত আকাঙ্ক্ষার অন্তিম ঠিকানা। গোধূলির এই বিষণ্ণ স্নিগ্ধ প্রহরে যখন অস্তরাগের রক্তিম আভা ধীরে ধীরে দিগন্তের অন্তরালে তলিয়ে যায়, তখন আমার সমস্ত চৈতন্য কেমন যেন তোমার স্মৃতির কাছে আত্মসমর্পণ করে। চারপাশের নৈশব্দ তখন আমার কাছে নীরব থাকে না, বরং প্রতিটি স্তব্ধতার বাজে বাজে আমি তোমার নামের মৃদু প্রতিধ্বনি শুনতে পাই। তোমাকে ভালোবাসা আমার কাছে কোনো ক্ষণিকের আবেগের উচ্ছ্বাস নয়, এ যেন হৃদয়ের গভীরতম প্রকোষ্ঠে পতিত এক অনিবার্য অনুরাগ, যার কোনো ঋতু নেই, কোনো অবসান নেই। তোমার সান্নিধ্যের সামান্যতম পরশও আমার অন্তর্গত সমস্ত ক্লান্তি, অবসাদ আর বিষণ্ণতাকে এক অদৃশ্য প্রশান্তিতে বিলীন করে দেয়। কখনো কখনো তোমার দিকে তাকিয়ে মনে হয়, সৃষ্টিকর্তা বুঝি আমার সমস্ত অপূর্ণতার প্রতিশ্রুতি হয়ে তোমাকে আমার জীবনে পাঠিয়েছেন। তোমার চোখের গভীরে যে মায়াবী আবেশ, সেখানে হারিয়ে যেতে আমার কোনো আপত্তি নেই, বরং সেই হারিয়ে যাওয়াকেই আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর প্রাপ্তি মনে করি। তুমি কাছে থাকলে সময় যেন তার নিজস্ব গতি ভুলে যায়, মুহূর্তগুলো দীর্ঘশ্বাসের মতো দৃঢ় হয়ে আসে, আর তোমার কণ্ঠস্বর আমার সমস্ত অস্থিরতার উপর নেমে আসে প্রশান্তির কোমল বৃষ্টি দ্বারা হয়ে। জানো প্রিয়তমা, পৃথিবীর অসংখ্য সৌন্দর্যের মাঝেও
আমার দৃষ্টির সমস্ত নান্দনিকতা এসে থামে তোমার মুখের কাছে। তোমার হাসি আমার কাছে বসন্তের প্রথম কুসুমের মতো, তোমার অভিমান বর্ষার মেঘের মতো, আর তোমার ভালোবাসা আমার দীর্ঘ পরিভ্রমণ শেষে ফিরে পাওয়া একান্ত আশ্রয়। আমি তোমাকে শুধু ভালোবাসতে চাই না, তোমার সঙ্গে আমার প্রতিটি আগামীকালকে অনুভব করতে চাই। তোমার আনন্দে আমার উল্লাস, তোমার বিষণ্ণতায় আমার নীরব সহচর্য, তোমার স্বপ্নে আমার অংশগ্রহণ। এইভাবেই তোমার জীবনের প্রতিটি হৃদয়ে, এইভাবে তোমার জীবনের প্রতিটি ঋতুর সহযাত্রী হয়ে থাকতে চাই। আর যদি কোনো একদিন আমার বাসা নিঃশেষ হয়ে যায়, শব্দেরা যদি আর আমার অনুভূতির ভার বহন করতে না পারে, তবে শুধু আমার চোখের দিকে তাকিও। সেখানে হয়তো তুমি দেখতে পাবে একজন মানুষ তার সমস্ত অস্তিত্ব দিয়ে একজন নারীকে কতখানি ভালোবাসতে পারে। তুমি আমার জীবনের অলংকার নও প্রিয়তমা, তুমি আমার জীবনের অর্থ। তুমি আমার ভালোবাসার কোনো অধ্যায় নও, তুমি আমার সমগ্র উপাখ্যান। প্রিয়তমা, গোধূলির স্নিগ্ধ অবসানে যখন অস্ত সূর্যের শেষ কিরণটুকু দিগন্তের নীলিমায় মিশে যায়, চারপাশে নেমে আসে অপার্থিব নিস্তব্ধতা, তখন আমার মনোজগৎ অকারণেই তোমার স্মৃতির কাছে নতজানু হয়ে পড়ে। মনে হয় এই নৈশব্দেরও বুঝি একটি ভাষা আছে, আর সেই ভাষার প্রতিটি অক্ষরে উচ্চারিত হয় শুধু তোমার নাম। তোমাকে ভালোবাসা আমার কাছে কোনো সাধারণ অনুভূতির নাম নয়, এ যেন হৃদয়ের অন্তঃসলিলে নিরন্তর প্রবাহিত এক অদৃশ্য স্রোত, যাকে স্পর্শ করা যায় না, অথচ যার অস্তিত্ব প্রতিটি নিঃশ্বাসে অনুভব করা যায়। তুমি আমার অনুভূতির সেই অনির্বচনীয় অধ্যায়, যার ব্যাখ্যা করতে গেলে শব্দেরা বারবার অসহায় হয়ে পড়ে। তোমার চোখের মায়াবী দীপ্তিতে এমন এক দুর্বোধ্য আকর্ষণ আছে, যেখানে একবার দৃষ্টি স্থির হলে ফিরে আসার আকাঙ্ক্ষা জাগে না। তোমার হাসির মৃদু কম্পন আমার বিষণ্ণতার সমস্ত আবরণ ভেদ করে অন্তরে যে প্রশান্তির জন্ম দেয়, পৃথিবীর কোনো প্রাপ্তির সঙ্গে তার তুলনা চলে না। তোমার অভিমানও আমার কাছে অপরূপ, কারণ সেই অভিমানের অন্তরালেও আমি তোমার ভালোবাসার কোমল স্পন্দন অনুভব করি। তুমি যখন নীরব হয়ে যাও, তখন তোমার সেই নীরবতাও আমার কাছে দীর্ঘ এক প্রেমপত্রের মতো, যার প্রতিটি অনুচ্চারিত বাক্য আমি হৃদয় দিয়ে পড়তে চাই। জীবনের পরিক্রমায় কত মানুষ আসবে, কত সম্পর্ক সময়ের স্রোতে বিবর্ণ হয়ে যাবে, কত স্মৃতি বিস্মৃতির অতলে হারিয়ে যাবে, তবু তোমার জন্য আমার যে অনুরাগ, তার কোনো ক্ষয় নেই। বরং সময় যত গড়াবে, ততই তুমি আমার অস্তিত্বের গভীরে আরও নিবিড়ভাবে প্রতীত হবে। আমি চাই না আমাদের ভালোবাসা কেবল উৎসবের উচ্ছ্বাসে সীমাবদ্ধ থাকুক। আমি চাই তোমার বিষণ্ণ বিকেলের নীরবতাতেও আমি থাকি, তোমার ক্লান্ত রাতের নির্ভরতার জায়গাটুকুতেও আমি থাকি, তোমার অকারণ হাসির আড়ালেও আমি থাকি। আর কোনো এক গোধূলি লগ্নে যখন আমাদের চুলে সময়ের রূপালী পরশ পড়বে, তখনও যেন তোমার হাতটি আমার হাতে থাকে। আমরা দুজন পাশাপাশি বসে অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে থাকব, কোনো কথা ছাড়াই। সেদিন হয়তো বুঝবো, ভালোবাসা আসলে কোনো ক্ষণিক আবেগ নয়। ভালোবাসা হলো একজন মানুষের মধ্যে নিজের সমস্ত প্রশান্তি, সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত অনন্তকাল খুঁজে পাওয়া। আর আমার সেই অনন্তকাল তুমি। প্রিয়তমা, সব কথা তো আর বলা হয়ে ওঠে না। কিছু অনুভূতি শব্দের সীমানা অতিক্রম করে নীরবে হৃদয়ের গভীরে থেকে যায়। তাই আজ এত কথার শেষে শুধু এতটুকু বলতে চাই, তোমাকে পেয়ে আমার জীবন পূর্ণতার যে অর্থ খুঁজে পেয়েছে, তা কোনো ভাষায় সম্পূর্ণ প্রকাশ করা সম্ভব নয়। যদি কোনো দিন আমার উপর অভিমান জমে, আমার ভুলে তোমার হৃদয় ভারী হয়ে ওঠে, তবে আমার ভালোবাসাটুকু মনে রেখো, কারণ তোমাকে হারানোর ভয় আমার কাছে পৃথিবীর যে কোনো বিচ্ছেদের চেয়েও নির্মম। জীবনের শেষ প্রান্তে গিয়েও যদি ফিরে তাকানোর সুযোগ পাই, আমি কোনো সাফল্য, কোনো সম্পদ, কোনো অর্জন খুঁজব না, শুধু তোমার মুখটা খুঁজব, কারণ আমার সমস্ত প্রাপ্তির পরম নাম তুমি।
তাই আজকের এই গোধূলির নরম আলোয় তোমার কাছে আমার একটাই অঙ্গীকার। সময় বদলাবে, ঋতু বদলাবে, আমাদের চারপাশের পৃথিবী বদলে যাবে, কিন্তু তোমার জন্য আমার এই অনুরাগের দীপ্তি যেন কখনো ম্লান না হয়। তুমি থেকো আমার প্রতিটি প্রার্থনার অন্তিম উচ্চারণ হয়ে, প্রতিটি নিঃশ্বাসের অব্যক্ত অনুভব হয়ে, আর জীবনের শেষ গোধূলিতে আমার হাতটি শক্ত করে ধরে থাকা সেই প্রিয়তম মানুষটি হয়ে। এতটুকুই চাওয়া, এতটুকুই ভালোবাসা। আর এই ছোট্ট জীবনে তোমাকেই অসীম করে ভালোবাসা, প্রিয়তমা।